প্রিয় ছোটবেলা। প্রিয় ছোটবেলা, আমি ভালো নেই। তোমার কথা মনে পড়লেই চোখের কোণায় গড়িয়ে আসে জল। সময়ের এই পাঁচফোড়ন কত শত ডিপ্রেশন থেকে মুক্তি পেতে সেই ছোট্টবেলাতে ছুটে যেতে ইচ্ছে করে তোমার গণ্ডিতে। কিন্তু তুমি তো ছেড়ে গেছো সেই কবে। এতে তোমাকে দোষ দিয়েও বা কোনো লাভ নেই। তোমার সময় ছিল স্থির একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপর তুমি বিদায় নিয়ে নিলে। তোমার কথা ভাবলেই চোখের কোণায় ভাসে কত স্মৃতি। ইচ্ছে করে সেই স্মৃতির নৌকোয় পাড়ি দিয়ে তোমার গন্তব্যে যদি পৌঁছতে পারতাম তাহলে বেশ হতো। বরং বেঁচেই যেতাম গত এই জীবন থেকে। আমার কাছে তুমি বলতেই ভেসে ওঠে একটা রঙিন দুনিয়া, যেন সেই রামধনুকের 7টি রঙের মতো জড়ো হয়েছিলে। খুব ভোরে সেই মায়ের ডাকে ঘুম থেকে ওঠা, ঘুম ঘুম চোখে পুকুর পাড়ে দাঁড়িয়ে ব্রাশ করা আর জল কলি করা। সাথে ছিল মায়ের ওই ফ্রিজ ঝাড়ি। যতক্ষণ লাগে তাড়াতাড়ি কিছু খেয়ে পড়তে বস। বই নিয়ে ছুটে আসতাম রান্নাঘরে, আসন বিছিয়ে বসে পড়তাম মায়ের পাশে বই নিয়ে। তবে মা তেমন পড়াশোনা না জানলেও পড়তে বসাতো। সকালটা কতটা খানিকটা রণক্ষেত্রের মতো করেই কেটে যেত। সকালের পড়া, খাওয়া, রেডি হওয়া, ক্লাসের আধ ঘন্টা আগে বের হওয়া, কোনটা থেকে যে কোনটা সময় একটু কম বেশি হলেই বেশ সব কিছুই যেন গোলমাল পাকিয়ে যেত। তারপর তো রয়েছে স্কুল, সে এক অন্যরকম দুনিয়া। দস্যিপনা এক আজব কারখানা। যদিও বা কখনো প্রথম বেঞ্চে বসিনি, টিফিন টাইমে খেলতে গিয়ে হাত পা ছোড়া, বিরক্তহীনভাবে সেই 3টে পর্যন্ত ক্লাস করা, এইসব যেন নিত্যকার রুটিন হয়ে দাঁড়িয়েছিল তখন। ক্লাস শেষ করে বাড়ি ফিরে স্নান করে, তাও আবার কম করে 1 ঘন্টা চোখ লাল, দাড়িতে শ্যাওলা জমা না হওয়া পর্যন্ত স্নান করা, মাছেরা পর্যন্ত বিরক্ত হতো। তারপর খাওয়া, হালকা ঘুম, আর বিকেলে উঠে হইচই, মজা, আনন্দ, খেলাধুলা। ঘামে ভেজা সেই শরীরের সাথে ছিল দুর্গন্ধ। রবিবার মানেই ছিল সেই স্কুল ড্রেস সাফাই, 1 সপ্তাহের সাবান শ্যাম্পু একদিনে করা, বিকেলে বিটিভিতে সিনেমার জন্য ঘুম কামাই করা। কতই স্মৃতি না মনে পড়ে আজ। ছোটবেলায় তোমার সাথে কাটানো সেই বন্ধুগুলোর কথা খুব মনে। অর্ধনগ্ন হয়ে স্নান করা সাথী মানুষগুলো হয়ে উঠেছে ভীষণ অপরিচিত। দেখা হলেও কথা বলার যেন তা ওই যে আজকাল হয়েছি আধুনিক, ডিপ্রেশনের রোগী, জরাজীর্ণ হিজিবিজি মানুষ। তখন এই আধুনিক প্রযুক্তিগুলো না থাকলেও বেশ সুন্দর মুহূর্তগুলো ছিল, যাকে মনে পড়লে হয়তো মুচকি হাসি এবং হালকা ওই চোখের কোণে জল। তবুও যান্ত্রিকভাবে বেঁচে থাকতে হচ্ছে। কিন্তু মনের মণিকোঠায় বিশাল এক স্মৃতির সমুদ্র হয়ে বেঁচে
বেঁচে রয়েছে সেই ছোট্টবেলায়।